শুরু করছি রবীন্দ্র নাট্য নির্ভর নিবেদন কথা চিত্রাঙ্গদা। রবীন্দ্রনাথের নৃত্যনাট্য চিত্রাঙ্গদা আমাদের বেশি পরিচিত। ছেলেবেলা থেকে সেই নৃত্যনাট্য দেখবার অভ্যেসের সঙ্গে যদি একবার সংলগ্ন হই, আমাদের মনে পড়বে যে নৃত্যনাট্য চিত্রাঙ্গদা শুরু হয় এইভাবে। মণিপুর রাজের ভক্তিতে তুষ্ট হয়ে শিব নাকি তাকে বর দিয়েছিলেন যে তার বংশে কেবল পুত্রই জন্মাবে। তৎসত্ত্বেও রাজকুলে যখন চিত্রাঙ্গদার জন্ম হল, রাজা তাকে পুত্ররূপে পালন করলেন। রাজকন্যা অভ্যাস করলেন ধনুর্বিদ্যা, আয়ত্ত করলেন যুদ্ধবিদ্যা। অর্জুন 12 বর্ষীয় বনবাসকালে ঘুরতে ঘুরতে এসে পৌঁছেছেন মণিপুরে, আর তখনই নৃত্যনাট্য চিত্রাঙ্গদার আখ্যান আরম্ভ। শুধু দর্শক মণ্ডলী, সবিনয়ে জানাই যে আমাদের আজকের নিবেদন নৃত্যনাট্য চিত্রাঙ্গদা নয়। 31 বছর বয়সে রবীন্দ্রনাথ 1896 সালে লিখেছিলেন কাব্যনাট্য চিত্রাঙ্গদা। সমকালে কিছু অভিযোগ আসায় হয়তোবা অভিমানেই কবি রচনাটিকে মঞ্চ প্রয়োগের বাইরেই রেখে দিয়েছিলেন। 75 বছর বয়সে 1936 সালে লিখলেন নৃত্যনাট্য চিত্রাঙ্গদা। আর লিখবার সময় হয়তোবা সচেতনে, হয়তোবা অবচেতনে কিছু অংশ বাদও চলে গেল। আমাদের আজকের নিবেদনটি মূলত ওই 31 বছর বয়সের কাব্যনাট্য নির্ভর, আর তার সাথে হয়তো অনিবার্যভাবেই এসে পড়েছে নৃত্যনাট্য চিত্রাঙ্গদার সাঙ্গীতিক মিশেল। মণিপুরের রাজকন্যা চিত্রাঙ্গদা তার লাবণ্যহীন শরীরের জন্য প্রার্থিত পুরুষ অর্জুনের কাছ থেকে প্রত্যাখ্যান পেয়ে এসে দাঁড়িয়েছেন কামদেবের দরজায়। ঠিক যেমন আজও মেয়েদের রূপ নির্মাতাদের অকুণ্ঠিত বিপণনের দরজায় এসে দাঁড়াতে হয়, অনেকটা যেন ঠিক তেমনই। আর সেই যে চিত্রাঙ্গদা কামদেবের সমীপবর্তী হলেন, সেখানেই শুরু আমাদের কথা চিত্রাঙ্গদা। যে দেবতার ক্রিয়াকলাপে স্বয়ং শিব হরিণের মতো সুন্দর চোখের নারীর দাসানুদাসে পরিণত হন, বাক্য ও মনের অগোচর বিচিত্র চরিত্রের সেই কামদেবকে আমি বন্দনা করি, এমনই লিখেছিলেন ভর্তৃহরি তার শৃঙ্গার শতকমে। ভর্তৃহরির শৃঙ্গার শতকমের এই প্রথম শ্লোকটি দিয়েই শুরু হচ্ছে ইমনের কথা চিত্রাঙ্গদা। শম্ভু স্বয়ম্ভু হরয়া হরিণক্ষণাং येना क्रियन्त गृहकर्मदासः वाचामगोचर चरित्र विचित्राय
তস্मै নমো মকরধ্বজায়। শুরু করছি ইমনের আজকের নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যনাট্য নির্ভর কথা চিত্রাঙ্গদা। शम्भो स्वयंभो हरियो हरिणेक्षणान येन अक्रियान्त सततम् गृहकर्मदासः वाचाम् अगोचरचरित्र विचित्राय तस्मै भगवते मकरध्वजाय। তুমি পঞ্চস্বর, আমি সেই মনসীজ, টেনে আনি নিখিলের নরনারী হিয়া বেদনা বন্ধনে। প্রণমী তোমার পদে প্রভু। প্রভু, তুমি কোন দেব? আমি ঋতুরাজ। জরা মৃত্যু দুই দৈত্য নিমেষে নিমেষে বাহির করিতে চাহে বিশ্বের কঙ্কাল। আমি পিছে পিছে ফিরে পদে পদে তারে করি আক্রমণ। আমি অখিলের সেই অনন্ত যৌবন। প্রণাম তোমারে ভগবান। কল্যাণী, কি লাগিয়ে কঠোর ব্রত তব? তপস্যার তাপে করিছ মলিন ক্ষীণ যৌবন কুসুম। অনঙ্গ পূজার নহে এমন বিধান। কে তুমি, কি চাও ভদ্রে? দয়া করো যদি, শোনো মোর ইতিহাস, জানাবো প্রার্থনা তারপরে। শনিবারে রহিন উৎসুক। শনিবারে রহিনু উৎসুক।
আমি চিত্রাঙ্গদা, মণিপুর রাজকন্যা। মোর পিতৃবংশে কভু পুত্রী জন্মিবে না, দিয়াছিলা হেন বর দেব মাপতি তপে তুষ্ট হয়ে। অমোঘ দেবতা বাক্য মাতৃগর্ভে পশি, দুর্বল প্রারম্ভ মোর পারিল না পুরুষ করিতে শৈব তেজে। এমনই কঠিন নারী আমি। শুনিয়াছি বটে, তাই তব পিতা পুত্রের সমান পালিয়াছে তোমা, শিখাইছে ধনুর্বিদ্যা রাজদণ্ড নীতি। তাই পুরুষের বেশে নিত্য করি রাজকাজ যুবরাজ রূপে। ফিরি স্বেচ্ছা মতে, নাহি জানি লজ্জা ভয় অন্তঃপুরবাস, নাহি জানি হাব ভাব বিলাস চাতুরী। শিখিয়াছি ধনুর্বিদ্যা। শুধু শিখি নাই দেব, তব পুষ্পতনু কেমনে বাঁকাতে হয় নয়নের কোণে। সুনয়নে সে বিদ্যা শিখে না কোনো নারী, নয়ন আপনি করে নয়নের কাজ। বুকে যার বাজে সেই বোঝে। একদিন গিয়েছিল মৃগ অন্বেষণে, ঘন বনে পূর্ণা নদী তীরে। তরুমূলে বাঁধি অশ্ব দুর্গম কুটিল বনপথে, পশিলাম মৃগপদ চিহ্ন অনুসরি। ঝিল্লি বন্দ্র মুখরিত নিত্য অন্ধকার, লতাগুল্মে গহন গভীর মহারণ্যে। কিছু দূর অগ্রসরে দেখিনু
দুঃসহ স্পর্ধা, অর্জুনে যে করে অশ্রদ্ধা, সে কোনখানে পাবে তার আশ্রয়? অর্জুন আজন্মের বিস্ময় আমার। শুনেছেন বটে সত্য পালনের উত্তরে 12 বৎসর বনে বনে ব্রহ্মচর্য পালিছে অর্জুন। এই সেই পার্থবীর বাল্য দুরাশায় কতদিন করিয়াছি মনে, পার্থ কীর্তি করিব নিষ্প্রভ আমি নিজ ভুজ বলে। সাধিব অব্যর্থ লক্ষ্য পুরুষের ছদ্মবেশে, মাগিব সংগ্রাম তার সাথে, বীরত্বের দিব পরিচয়। ছিল মন তোমারই প্রতীক্ষা করি, যুগে যুগে দিন রাত্রি ধরি। ছিল মর্ম বেদনা ঘন অন্ধকারে, জন্ম জন্ম গেল বিরহ শোকে। বধূ কোন আলো লাগলো লাগলো চোখে, লাগলো চোখে। বধূ কোন আলো লাগলো লাগলো চোখে। বুঝি দীপ্তি রূপে ছিলে সূর্যলোকে, বধূ কোন আলো লাগলো চোখে। বধূ কোন আলো লাগলো চোখে। বুঝি দীপ্তি রূপে ছিলে সূর্যলোকে, বধূ কোন আলো লাগলো চোখে। বধূ কোন আলো লাগলো চোখে। শিখে পুরুষের বিদ্যা, পরে পুরুষের বেশ, পুরুষের সাথে থেকে এতদিন ভুলেছিল যাহা, সেই মুখে চেয়ে, সেই আপনাতে আপনি অটল মূর্তি হেরি, সেই মুহূর্তেই জানিলাম মনে নারী আমি। সেই মুহূর্তেই প্রথম দেখিনু সম্মুখে পুরুষ মোর। সে শিক্ষা আমারই সুলক্ষণে, আমি চেতন করে দিই একদিন জীবনের শুভ পুণ্য ক্ষণে। নারীরে হইতে নারী, পুরুষে পুরুষ। অস্ফুট মঞ্জরি কুঞ্জ সঙ্গীত শূন্য বিষণ্ণ মনে কুঞ্জ অস্ফুট মঞ্জরি কুঞ্জ বনে, সঙ্গীত শূন্য বিষণ্ণ মনে। সঙ্গীত চির দুঃখ রাতি বহাবকি, নির্জনে শয়ন পাতি। কি ভাবিতেছিল মনে নাই, দেখিনু চাহিয়া ধীরে চলি গেলা বীর বন অন্তরালে।
শুভ আলোকে মধু কোন আলো লাগলো লাগলো চোখে লাগলো চোখে মধু কোন আলো লাগলো লাগলো চোখে। পরদিন প্রাতে দূরে ফেলে দেন পুরুষের বেশ, পরিলাম রক্তাম্বর, পরিলাম কঙ্কন কিঙ্কিণী কাঞ্চি। অনভ্যস্ত সাজ লজ্জায় জড়ায় অঙ্গ, রহিল একান্ত সসংকোচে। গোপনে গেলাম সেই বনে, ধিন ধা তে নক তা তক ধা তে নক তা ধিন ধা তে নক তে নে তক ধা তে নক তে নে ত্রিন ধা te nak ta
तक धा ते नक धा। অরণ্যের শিবালয়ে দেখিলাম তারে। আমি তোমারে করিব নিবেদন, আমার হৃদয় প্রাণ মন আমি তোমারে করিব নিবেদন, আমি তোমারে করিব নিবেদন। ক্ষমা করো আমায়, আমায়, বর্ণযোগ্য নহি বরাঙ্গনে, ব্রহ্মচারী ব্রতধারী, ব্রহ্মচারী ব্রতধারী। গৃহে গিয়ে ভাঙিয়ে ফেলিল ধূসর যাহা কিছু ছিল। কিনাঙ্কিত এ কঠিন বাহু ছিল যা গর্বের ধন, এতকাল মোর লাঞ্ছনা করিনু তারে নিষ্ফল আক্রোশ ভরে। কঠিন পাষাণে কেমনে গোপনে ছিল, সহসা যায় না নামিল অশ্রুধারা। হায় হায় হায়। দক্ষিণ সমীরে দূর গগনে একলা বিরহী গাহে বুঝি গো, দক্ষিণ সমীরে দূর গগনে কুঞ্জবনে মোর মুকুল যত, কুঞ্জবনে মোর মুকুল যত
অনঙ্গতে সব দম্ভ মোর এক দণ্ডে লয়েছ ছিনিয়া, সব বিদ্যা সব বল করেছ তোমার পদানত। এখন তোমার বিদ্যা শিখাও আমায়। আমার এই রিক্ত ডালি, এখন তোমার বিদ্যা শিখাও আমায়। দিব তোমারি পায়ে আমার এই রিক্ত ডালি। এখন তোমার বিদ্যা শিখাও আমায়। দিব কাঙালিনীর আঁচল, দিব কাঙালিনীর আঁচল, তোমার পথে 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 বিছায়ে আমার এই রিক্ত ডালি। দিব তোমারি পায়ে আমার এই রিক্ত ডালি। দিব কাঙালিনীর আঁচল, দিব কাঙালিনীর আঁচল, তোমার পথে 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 বিছায়ে আমার এই রিক্ত ডালি। যে পুষ্পে গাথ পুষ্পধন, তারি ফুলে ফুলে হেয়া তনু, তারি ফুলে আমার পূজা নিবেদনের জন্য, আমার পূজা নিবেদনের জন্য। দিও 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 পূজায়ে আমার এই রিক্ত ডালি। দিব তোমার পায়ে আমার এই রিক্ত ডালি। তোমার ঘন জয়ের অভিযানে, তোমার ঘন জয়ের অভিযানে, তুমি আমায় নিও ফুলকানের টিকা আমার ভালে। একে দিও দিও ঘন জয়ের অভিযানে, আমার শূন্যতা দাও যদি ক্ষুধায় মরি। দিব তোমার জয়ধ্বনি ঘোষণ করি, জয়ধ্বনি ফাল্গুনের আহ্বান জাগাও, ফাল্গুনের আহ্বান জাগাও। আমার পায়ে দক্ষিণ বায়ে আমার এই রিক্ত ডালি। আমি হব সহায় তোমার। ওই শুভে বিশ্বজয়ী অর্জুনে জিনিয়া বন্দি করে আনি দিব সম্মুখে তোমার। সময় থাকিত যদি একাকিনী আমি তিলে তিলে হৃদয় তাহার করিতাম অধিকার। নাহি চাহিতাম দেবতার সহায়তা, সঙ্গীরূপে থাকিতাম সাথে। রণক্ষেত্রে হতেম সারথি, মৃগয়াতে রহিতাম অনুচর। শিবিরের দ্বারে জাগিতাম রাত্রির প্রহরী, ভক্তরূপে পূজিতাম, বৃত্তরূপে করিতাম সেবা। ক্ষত্রিয়ের মহাব্রত আর্তপরিত্রাণে সখারূপে হইতাম সহায় তাহার। একদিন
কৌতূহলে দেখিতেন চাহি, ভাবিতেন মনে মনে এ কোন বালক, পূর্বজন্মের চিরদাস, এ জন্মে সঙ্গ লইয়াছে মোর। ক্রমে খুলিতাম তার হৃদয়ের দ্বার, চিরস্থান লভিতাম সেথা। জানি আমি এ প্রেম আমার শুধু ক্রন্দনের নহে, যে নারী নির্বাক ধৈর্যে চিরমর্ম ব্যথা নিষিদ্ধ নয়ন জলে করয়ে পালন, দিবালোকে ঢেকে রাখে ম্লান হাসি তলে, আমি সে রমণী নহি, আমার কামনা কভু হবে না নিষ্ফল। পুরুষের বিদ্যা করেছিল শিক্ষা, লোভে নাই মনোহরণের দীক্ষা। কুসুম ধনু অপমানে লাঞ্ছিত তরুণ তনু। সেদিন কি দেখেছিল সরবে কুঞ্চিত শঙ্কিত কম্পিত নারী, বিবশ বিহ্বল প্রলাপবাদিনী। কিন্তু আমি যথার্থ কি তাই? যেমন সহস্র নারী পথে গৃহে চারিদিকে শুধু ক্রন্দনের অধিকারী, তার চেয়ে বেশি নই আমি। কিন্তু হায়, আপনার পরিচয় দেওয়া বহু ধৈর্যে বহু দিনে ঘটে, চিরজীবনের কাজ, জন্ম জন্মান্তরের ব্রত। তাই আসিয়াছি দ্বারে তোমাদের, করেছি কঠিন তপ। অর্জুন ব্রহ্মচারী মোর মুখে হেরিল না নারী, ফিরাইল গেল ফিরে, দয়া করো অভাগীরে। হে ভুবন বিজয়ী দেব, হে মহাসুন্দর ঋতুরাজ, শুধু এক দিবসের তরে ঘুচাইয়া দাও জন্মদাতা বিধাতার বিনা দোষে অভিশাপ, নারীর গুরু। কর্মরে অপূর্ব সুন্দরী। শুধু এক বরষের জন্যে পুষ্পলাবণ্যে মোর দেহ পাক, তব স্বর্গের মূল্য মারতে অতুল্য। কুসুম ধনু অপমানে লাঞ্ছিত তরুণ তনু। দাও মোরে সেই একদিন, তারপরে চিরদিন রহিল আমার হাতে। যখন প্রথম দেখিলাম তারে, যেন মুহূর্তের মাঝে অনন্ত বসন্ত ঋতু বসিল হৃদয়ে। বড় ইচ্ছা হয়েছিল সে যৌবনোচ্ছ্বাসে
সমস্ত শরীর যদি দেখিতে দেখিতে অপূর্ব পুলক ভরে উঠে প্রস্ফুটিয়া। হে বসন্ত, হে বসন্ত সখে, সে বাসনা পুরাও আমার শুধু দিনেকের তরে। ঝুম তনক ঝিমনি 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 ঝুম কাহারে হেরিন, সে কি সত্য কিংবা মায়া? নিবিড় নির্জন বনে নির্মল সরসী, এমনি নিভৃত নিরালয় মনে হয় নিস্তব্ধ মধ্যাহ্নে সেথা বনলক্ষ্মীগণ স্নান করে যায়। গভীর পূর্ণিমা রাত্রে সেই সুপ্ত সরসীর স্নিগ্ধ শস্পতটে শয়ন করেন সুখে নিঃশঙ্ক বিশ্রামে স্খলিত অঞ্চলে। সেথা তরু অন্তরালে অপরাহ্ন বেলা শেষে ভাবিতেছিলাম আশৈশব জীবনের কথা, সংসারের মূঢ় খেলা, দুঃখ সুখ উলটি পালটি, জীবনের অসন্তোষ, অসম্পূর্ণ আশা, অনন্ত দারিদ্র এই মর্ত মানবের। হেনকালে ঘন তরু অন্ধকার হতে ধীরে ধীরে বাহিরিয়া কে কে আসি দাঁড়ালো সরোবর সোপানের শ্বেত শিলাপটে। কি অপূর্ব রূপ,
কোমল চরণ তলে ধরাতল কেমনই নিশ্চল হয়েছিল। নামি ধীরে সরোবর তীরে, কৌতূহলে দেখিল সে নিজ মুখ ছায়া, উঠিল চমকি। ক্ষণ পরে মৃদু হাসি হেলাইয়া বাম বাহুখানি, হেলা ভরে এলাইয়া দিলা কেশ পাশ। মুক্ত কেশ পড়িল বিহ্বল হয়ে চরণের কাছে, অঞ্চল খসায় দিয়ে হেরিল আপন অনিন্দিত বাহুখানি। নিরখিলা নত করি শির, পরিস্ফুট দেহতটে যৌবনের উন্মুখ বিকাশ। সরোবরে পা দুখানি ডুবাইয়া দেখিলা আপন চরণের আভা। সেই যেন প্রথম দেখিল আপনারে। ক্ষণ পরে কি জানি কি দুঃখে হাসি মিলাইল মুখে, ম্লান হল দুটি আঁখি, বাঁধিয়া তুলিল কেশপাশ, অঞ্চলে ঢাকিল দেহখানি। নিঃশ্বাস ফেলিয়া ধীরে ধীরে চলে গেল। অনিন্দ সুন্দর দেহলতা বহে সকল আকাঙ্ক্ষার পূর্ণতা। এসো এসো দেহ সেহ, এসো এসো দেহ সেহ। ভাবিলাম মনে, ধরণী খুলিয়া দিল ঐশ্বর্য আপন। ভাবিলাম কত যুদ্ধ, কত হিংসা, কত আড়ম্বর, পুরুষের পৌরুষ গৌরব, বীরত্বের নিত্য কীর্তি তৃষা। শান্ত হয়ে লুটাইয়া পড়ে ভূমি ওই পূর্ণ সৌন্দর্যের কাছে। একবার যদি কে আর্য, তুমি অতিথি আমার। এ মন্দির আমার আশ্রম, নাহি জানি কেমনই করিব অভ্যর্থনা।
কি সৎকারে তোমারে তুষিব আমি? তুমি অতিথি, অতিথি আমার, বলো কোন নামে করি সৎকার? তুমি অতিথি, অতিথি আমার। পাণ্ডব আমি অর্জুন কাঁদিব কন্যা নৃপতি কন্যা, পাণ্ডব আমি অর্জুন কাঁদিব কন্যা। লহ মোর খ্যাতি, লহ মোর কীর্তি, লহ পৌরুষ গর্ব, লহ আমার সর্ব। পাণ্ডব আমি অর্জুন কাঁদিব কন্যা নৃপতি কন্যা, পাণ্ডব আমি অর্জুন কাঁদিব কন্যা। তুমি পার্থ? শুনেছেন ব্রহ্মচর্য পালিছে অর্জুন 12 বর্ষ ব্যাপী। সেই বীর কামিনীরে করিছে কামনা ব্রত ভঙ্গ করি। হে সন্ন্যাসী, তুমি পার্থ? তুমি তুমি ভাঙিয়াছ ব্রত মোর। চন্দ্র উঠি যেমন নিমেষে ভেঙে দেয় নিশীথের যোগনিদ্রা অন্ধকার। ধিক, ধিক পার্থ ধিক। কি আমি, কি আছে মোর? কি দেখেছ তুমি? কি জানো আমারে? কার লাগে আপনারে হতেছ বিস্তৃত? মুহূর্তেকে সত্য ভঙ্গ করি অর্জুনেরে করিতেছ অনর্জুন। কার তরে? মোর তরে নহে। এই দুটি নীলোৎপল নয়নের তরে, এই দুটি নবনিন্দিত বাহুপাশে সব্যসাচী অর্জুন দিয়াছে আসি ধরা। 2 হস্তে ছিন্ন করি সত্যের বন্ধন। কোথা গেল প্রেমের মর্যাদা? কোথায় রহিল পড়ে নারীর সম্মান? হায়, আমারই করিল অতিক্রম আমারই তুচ্ছ দেহখানা। এতক্ষণে পারিনু জানিতে মিথ্যা খ্যাতি বিরক্ত তোমার। খ্যাতি মিথ্যা, বীর্য মিথ্যা, আজ বুঝিয়াছি। আজ মোরে সপ্তলোক স্বপ্ন মনে হয়। শুধু একা পূর্ণ তুমি, সর্ব তুমি, বিশ্ববিধাতার গর্ব তুমি, এক নারী। সকল দৈন্যের তুমি মহা অবসান, সব সাধনার তুমি শেষ পরিণাম। সে আমি যে আমি নই, আমি নই। হায় পার্থ হায়, সে যে কোন দেবের ছলনা। যাও যাও, ফিরে যাও, ফিরে যাও বীর। শৌর্য বীর্য মহত্ব তোমার দিও না মিথ্যার পদে। যাও যাও, ফিরে যাও। ধানলো একটি জন যারা ইন্দ্র হৃদয় হৃদয় বানে বেদন ঢালা শান্তি ধানলো একটি জন যারা ইন্দ্র হৃদয় হৃদয় বানে বেদন ঢালা
সন্ধ্যাবেলা সরস্বীর তৃণপুঞ্জ তীরে পেতেছিল পুষ্পসজ্জা বসন্তের ছড়া ফুল দিয়ে। ভাবিতেছিলাম গত দিবসের কথা, ভুলিতেছিলাম পূর্ব ইতিহাস, গত জন্ম কথা সম, যেন আমি রাজকন্যা নহি, যেন মোর নাই পূর্ববর। ভাবিতে ভাবিতে সর্বাঙ্গে হানিতেছিল ঘুমের হিল্লোল দক্ষিণের বায়ু। অচেতনে গেল কতক্ষণ। হেনকালে ঘুমঘড়ি কখন করিল অনুভব, যেন কার মুগ্ধ নয়নের দৃষ্টিপাত 10 অঙ্গুলির মতো পরশ করেছে রভস লালসে মোর নিদ্রালস তনু। চমকে উঠিল জাগি, দেখিন সন্ন্যাসী পদপ্রান্তে নির্নিমেষ দাঁড়ায় রয়েছে, স্থির প্রতিমূর্তি সম। পূর্বাচল হতে ধীরে ধীরে সরে এসে পশ্চিমে হেলিয়া দ্বাদশীর শশী সমস্ত হিমাংশু রাশি দিয়াছে ঢালিয়া। স্খলিত বসন মোর অম্লান নূতন শুভ্র সৌন্দর্যের পরে। শুদ্ধ বায়ু শিরে লয়ে জ্যোৎস্না আলোকে মসৃণ চিকন, রাশি রাশি অন্ধকার পল্লবের ভার স্তম্ভিত অটবি। সেই মতো চিত্রার্পিত দাঁড়াইয়া দীর্ঘকায় বনস্পতি সম, দণ্ডধারী ব্রহ্মচারী ছায়া সহচর। দাঁড়ান উঠিয়া মিথ্যা স্মরণ সংকোচ খসিয়া পড়িল শ্লথ বসনের মতো পদতলে। শুনিলাম, প্রিয়তমে। গম্ভীর আহ্বানে মোর এক দেহ মাঝে জন্ম জন্ম শত জন্ম উঠিল জাগিয়া। কহিলাম, লহ লহ যাহা কিছু আছে সব লহ জীবন বল্লভ। 2 বাহু দিলাম বাড়ায়। চন্দ্র অস্ত গেল বনে, অন্ধকারে ছাপিল মেদিনী। স্বর্গ মর্ত দেশ কাল দুঃখ শোক জীবন মরণ অচেতন হয়ে গেল অসহ্য পুলকে। পুষ্প বিকাশের সুরে দেহ মন উঠে পুরে। কি মাধুরী সুগন্ধ বাতাসে যায় হাসি কে বাজায় বাজায় বাঁশি। আমার অঙ্গে অঙ্গে কে বাজায় বাজায় বাঁশি। আমার অঙ্গে অঙ্গে কে
প্রভাতের প্রথম কিরণে, বিহঙ্গের প্রথম সঙ্গীতে বাম করে দিয়া ভর, ধীরে ধীরে শয্যাতলে উঠিয়া বসিন। দেখিনু চাহিয়া সুখ সুপ্ত বীরবর, শ্রান্ত হাস্য লেগে আছে ওষ্ঠ প্রান্তে তাঁর। রজনীর আনন্দের শীর্ণ অবশেষ, উঠিনু স্বয়ং ছাড়ি নিঃশ্বাস ফেলিয়া। মালতীর লতাজাল দিলাম নামায়ে সাবধানে, রবিকর করি অন্তরাল সুপ্ত মুখ হতে। দেখিলাম চতুর্দিকে সেই পূর্ব পরিচিত প্রাচীন পৃথিবী। আপনারে আরবার মনে পড়ে গেল। ছুটিয়া পলায়ে এনো নবপ্রভাতের সেভাবে বিকীর্ণ তৃণবনস্থলী দিয়ে আপনার ছায়া ত্রস্তারিণীর মতো। বিজন বিতান তলে বসি করপুটে মুখ আবরিয়া কাঁদিবারে চাহিলাম, এলো না ক্রন্দন। বাহির আকাশে মেঘ ঘিরে আসে, এলো সব তারা ঢাকিতে। হারানো সে আলো আসন বিছালো, শুধু দুজনের আখিতে আখিতে আখিতে। ভাষাহারা মম বিজন রোদনা, প্রকাশের লাগি করেছে সাধনা।
কুসুম চয়নে সব পথ এসে মিলে গেল শেষে তোমার দুখানি নয়নে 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 মিনকেতু, কোন মহারাক্ষসীরে দিয়াছ বাঁধিয়া অঙ্গ সহচরী করি? সে চুম্বন, সে প্রেম সঙ্গম এখনো উঠিছে কাঁপি, যে অঙ্গ ব্যাপিয়া সে তো মোর নহে। বহুকাল সাধনায় এক দণ্ড শুধু পাওয়া যায় প্রথম মিলন। সে মিলন কে লইল লুটি আমারই বঞ্চিত করি? সে চিরদুর্লভ মিলনের সুখ ও স্মৃতি সঙ্গে করে ঝরে পড়ে যাবে। অন্তরের দরিদ্র রমণী রিক্ত দেহে বসে রবে চিরদিন রাত। হে অতনু, বর্তব ফিরে দাও। যদি ফিরে লই, ছলনার আবরণ খুলে ফেলে দিয়ে কাল প্রাতে কোন লাজে দাঁড়াইবে আসি পার্থের সম্মুখে? কুসুম পল্লবহীন হেমন্তের হিম শীর্ণ লতা, প্রমোদের প্রথম আস্বাদটুকু দিয়ে সুধাপাত্র মুখ হতে কেড়ে নিয়ে চূর্ণ কর যদি ভূমিতলে, অকস্মাৎ সে আঘাত ঘরে চমকিয়া কি আক্রোশে হেরিবে তোমায়? সেও ভালো। এই ছদ্মরূপিণীর চেয়ে শ্রেষ্ঠ আমি শতগুণে। সেই আপনারই করিব প্রকাশ। ভালো যদি নাই লাগে, ঘৃণা ভরে চলে যান যদি, বুক ফেটে মরি যদি আমি, তবু আমি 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 রব। ভাসে ঢাকে ক্লান্ত দাসন, ভাসে ঢাকে ক্লান্ত দাসন, এ খেলা খেলাবে হে ভগবান। আর কতক্ষণ এ খেলা খেলাবে? আর কতক্ষণ ভাসে ঢাকে ক্লান্ত উদাসন, ভাসে ঢাকে ক্লান্ত উদাসন। আমি যেন পাইয়াছি প্রভাতে জাগিয়া ঘুম হতে স্বপ্নলব্ধ অমূল্য রতন। রাখিবার স্থান তার নাহি এ ধরায়, ধরে রাখে এমন কিরিট নাই কথা, গেঁথে রাখে হেন সূত্র নাই, ফেলে যাই হেন নরাধমহীন। তারে লয়ে তাই চিররাত্রি চিরদিন ক্ষত্রিয়ের বাহু বদ্ধ হয়ে পড়ে আছে কর্তব্যবিহীন। কি ভাবিছ নাথ? কি ভাবিছ?
ভাবিতেছি ভাবিতেছি মৃগয়ার কথা। ওই দেখো, বৃষ্টিধারা আসিয়াছে নেমে পর্বতের পরে, অরণ্যেতে ঘন ঘোর ছায়া, নির্ঝরিণী উঠেছে দুরন্ত হয়ে, কলগর্প উপহাসে তটের তর্জন করিতেছে অবহেলা। মনে পড়িতেছে এমনি বর্ষার দিনে পঞ্চভ্রাতা মিলে চিত্রকরণ্যতলে যেতেন শিকারে। সারাদিন রৌদ্রহীন স্নিগ্ধ অন্ধকারে কাটিত উৎসাহে। গুরু গুরু মেঘমন্ত্রে নৃত্য করে উঠিত হৃদয়, ঝোড়ো ঝোড়ো বৃষ্টি জলে মুখর নির্ঝর কলোল্লাসে পদশব্দ শুনিতে পেত না মৃদু। চিত্র ব্যাঘ্র পঞ্চ নখ চিহ্ন রেখা রেখে যেত পথ অঙ্ক করে, দিয়ে যেত আপনার গৃহের সন্ধান। শিকার সমাধা হলে পঞ্চসঙ্গী পণ করি মোরা, সন্তরণে হইতাম পার বর্ষার সৌভাগ্য গর্বে স্ফীত তরঙ্গিনী। সেই মতো বাকিরিব মৃগয়ায় করিয়াছি মনে। রাজকন্যা চিত্রাঙ্গদা কেমন না জানি তাই ভাবিতেছি মনে। প্রতিদিন শুনিতেছি শত মুখ হতে তারি কথা, নব নব অপূর্ব কাহিনী। ছি ছি কুৎসিত কুরূপসে, ছি ছি কুৎসিত কুরূপসে, হেন বঙ্কিম ভুরুযুগ নাহি তার, হেন উজ্জ্বল কজ্জ্বল আঁখি তারা। ছি ছি কুৎসিত কুরূপসে।
নাম করে অশ্বরশ্মি ধরি অবহেলে, দক্ষিণেতে ধনুষর হৃষ্টনগরের বিজয় লক্ষ্মীর মতো আর্ত প্রজাগণে করিছেন বরাভয় দান। দরিদ্রের সংকীর্ণ দুয়ারে রাজার মহিমা যেথা নত হয় প্রবেশ করিতে, মাতৃরূপ ধরি সেথা করিছেন দয়া বিতরণ। ফিরিছেন মুক্ত লজ্জা ভয়হীনা প্রসন্ন হাসিনী, বীর্য সিংহ পরে চড়ি জগদ্ধাত্রী দয়া। ওই বরারোহে বহুদিন কর্মহীন এই পরাণ মোর উঠিছে অশান্ত হয়ে দীর্ঘশীত সুপ্তথিত ভুজঙ্গের মতো। এসো এসো দোহে দুই মত্ত অশ্ব লয়ে পাশাপাশি ছুটে চলে যাই, বাহিরিয়া যায় এই রুদ্ধ সমীরণ, এই তিক্ত পুষ্পগন্ধ মদিরায় নিদ্রা ঘন ঘোর অরণ্যের অন্ধকণ্ঠ হতে। বুঝিতে পারিনি আমি রহস্য তোমার, এতদিন আছি তবু যেন পাইনি সন্ধান। তুমি যেন বঞ্চিত করেছ মোরে গুপ্ত থেকে সদা, তুমি যেন দেবীর মতন প্রতিমার অন্তরালে থেকে আমারে করিছ দান অমূল্য চুম্বন রত্ন। নিজে কিছু চাহ না, লহ না, অঙ্গহীন ছন্দহীন প্রেম প্রতিক্ষণে পরিতাপ জাগায় অন্তরে। তেজস্বিনী পরিচয় পাই তব মাঝে মাঝে কথায় কথায়, তার কাছে এ সৌন্দর্য রাশি মনে হয় মৃত্তিকার মূর্তি, শুধু নিপুণ চিত্রিত শিল্প যৌবনিকা। মাঝে মাঝে মনে হয় তোমারে তোমার রূপ ধারণ করিতে পারিছে না, আর কাঁপিতেছে টলমল করি। সাধকের কাছে প্রথমেতে ভ্রান্তি আসে, মনোহর মায়া কায়া ধরি, তারপরে সত্য দেখা দেয়। ভূষণবিহীন রূপে আলো করি অন্তর বাহির। ভরাবো না সেই সত্য কোথা আছে তোমার মাঝারে, তাও প্রেমকে আমার মালা দাও তারে। গলায় তোমার দোলাবো। আমার যে সত্য আছে তাই লও। রূপে তোমায় ভোলাবো না, ভালোবাসায় ভোলাবো। শেষ রাত্রি আজি, আজি রাত্রি অবসানে তব অঙ্গ শোভা ফিরে যাবে বসন্তের অক্ষয় ভাণ্ডারে। পার্থের চুম্বন স্মৃতি ভুলে গিয়ে তব ওষ্ঠরাগ দুটি নব কিশলয়ে মঞ্জরি উঠিবে লতিকায়। অঙ্গের বরণ তব শত শ্বেত ফুলে ধরিয়া নূতন তনু, গত জন্ম কথা তেজিবে স্বপ্নের মতো নব জাগরণে। খোলা রূপে তোমায় ভোলাবো
প্রিয়তম, ভালো লেগেছিল বলে করেছিল নিবেদন এই সৌন্দর্য পুষ্পরাশি চরণ কমলে। নন্দন কানন হতে তুলে নিয়ে এসে বহু সাধনায় যদি সাঙ্গ হলো পূজা, তবে আজ্ঞা করো নির্মাল্যের ডালি ফেলে দিই মন্দির বাহিরে। যে ফুলে করেছি পূজা, নহি আমি কভু সে ফুলের মতো এত সুমধুর, এত সুকোমল, এত সম্পূর্ণ সুন্দর। দোষ আছে, গুণ আছে, পাপ আছে, পুণ্য আছে, কত দৈন্য আছে, আছে আজন্মের কত অতৃপ্ত দিয়াশা। সংসার পথের পান্থ ধূলিলিপ্ত পাশ বিক্ষত চরণ, কোথা পাব কুসুম লাবণ্য? দুদণ্ডের জীবনের অকলঙ্ক শোভা, কিন্তু আছে অক্ষয় অমর এক রমণী হৃদয়। দুঃখ সুখ আশা ভয় লজ্জা দুর্বলতা, ধুলিময়ী ধরণীর কোলের সন্তান, তার কত ভ্রান্তি, তার কত ব্যথা, তার কত ভালোবাসা মিশ্রিত জড়িত হয়ে আছে একসাথে। আছে এক সীমাহীন অপূর্ণতা, অনন্ত মহৎ। আমি চিত্রাঙ্গদা, হয়তো পড়িবে মনে সেই একদিন সেই সরোবর তীরে শিবালয়ে দেখা দিয়েছিল এক নারী, বহু আভরণে ভারাক্রান্ত করে তার রূপহীন তনু। আমি সেই নারী, তবু আমি সেই নারী নহি, সে আমার হীন ছদ্মবেশ। তারপরে পেয়েছিল বসন্তেরও পরে বর্ষকাল অপরূপ রূপ, দিয়েছিল শ্রান্ত করি বীরের হৃদয় ছলনার ভারে। সেও আমি নহি, আমি চিত্রাঙ্গদা, দেবী নহি, নহি আমি সামান্যা রমণী। পূজা করি রাখিবে মাথায়, সেও আমি নই। অবহেলা করি পুষিয়া রাখিবে পিছে, সেও আমি নহি। যদি পার্শ্বে রাখো মোরে সংকটের পথে, যদি অনুমতি করো কঠিন ব্রতের তব সহায় হইতে, যদি সুখে দুঃখে মোরে করো সহচরী, আমার পাইবে তবে পরিচয়। আজ শুধু করি নিবেদন, আমি চিত্রাঙ্গদা, রাজেন্দ্র নন্দিনী। তখন পাবে
আমার ইচ্ছা করে তোদের সাথে মনের কথা কই। এই কথাটা সইয়ের সঙ্গে বলবার বড় স্বাদ ছিল। মেয়েদের বিষয়ে লেখা এই নৃত্যনাটক আমরা সইয়ের আহ্বানে করলাম। সইয়ের প্রতি আমাদের অনন্ত কৃতজ্ঞতা। আমি একটু পরিচয়ে যাই। প্রথমে বলি এর বাচিক পর্বের কথা। বীর চিত্রাঙ্গদার কণ্ঠে কণ্ঠ দিয়েছেন শ্রীমতী গৌরী ঘোষ। বীর চিত্রাঙ্গদার কণ্ঠে গান গেয়েছেন ঝিনুক তলাপাত্র। ঝিনুককে মঞ্চে আহ্বান করছি। রূপসী চিত্রাঙ্গদার কণ্ঠে ভাষ্য দিয়েছেন জবা শর্মা। জবাকে মঞ্চে ডাকছি। এবং গান গেয়েছেন শ্রীমতী ইন্দ্রাণী সেন। এছাড়াও মদন এবং অন্যান্য ভূমিকায় কণ্ঠ দিয়েছেন আকাশ পাল চৌধুরী, সুব্রত মুখোপাধ্যায়। যন্ত্রে তালবাদ্যে বিপ্লব মণ্ডল। বাঁশি শ্রী মোহনদার নাম বলছি, পরে বলছি। বাঁশি শ্রী সুদীপ চট্টোপাধ্যায়। শরৎ শ্রী কৌশিক মুখোপাধ্যায়। এসরাজ শ্রী শঙ্খ শুভ্র তলাপাত্র। আর আমি আলাদা করে যার কথা বলবো, অর্জুনের কণ্ঠে বাচিক ভাষ্য দিয়েছেন অর্জুন, যিনি অভিনয় করলেন অপূর্ব সাহা। এবং শাস্ত্রীয় অচার এবং অর্জুনের কণ্ঠে গান গেয়েছেন পণ্ডিত মোহন সিং খাঙ্গুরা। আমাদের পরম সৌভাগ্য যে তিনি আজকে দর্শক আসনে আছেন। আচ্ছা, তারপরে আমি নৃত্যাভিনয়ে যাই। রূপসী চিত্রাঙ্গদা ঋতু সেনগুপ্ত। চন্দ্রিমা দে, লুনা সাহা, রাজরূপা বন্দ্যোপাধ্যায়, মৌমিতা সেনগুপ্ত, অপূর্ব সাহা, সব্যসাচী দত্ত, অভিজিৎ বসু আমাদের পোশাক বিন্যাস করেন, তার সঙ্গে সীমা রায়ও করেন। ক্ষুদে শিল্পী অন্নয় সাহা, বুবাই মণ্ডল। ঝিনুক চিত্রাঙ্গদার গান গেয়েছেন এবং জবা। আমাদের ইমনের পক্ষে প্রোডাকশন ম্যানেজমেন্টে আছেন শ্রী তপন চক্রবর্তী, তাকে মঞ্চে ডাকছি। সাউন্ডে আছেন ইমনের পক্ষে আশিস সরকার এবং আইসিসিআর এর পক্ষে খোকন বাবু। আলোতে শশাঙ্ক মণ্ডল এবং সম্প্রদায়। আমি শৈবাল বসু এই কর্মের নির্দেশনার দায়িত্বে ছিলাম। আমরা তো চোখে যা রাখতে পারিনি। পরিকল্পনাটা তোমার বলা দরকার। পুরো শুধু নির্দেশনা নয়, পুরো যে তৈরি করার পরিকল্পনা সবটাই শৈবাল তোমার কাজ দেখে তোমার প্রত্যেকটি মানুষের জন্য আমি কাউকে বাদ দিতে পারছি না। কি চমৎকার, কি সৌভাগ্য তোমার যে এতগুলি প্রাণময়, হৃদয়ময় এবং গুণময় লোককে পেয়েছ। প্রত্যেকজন প্রাণ দিয়ে করেছেন। এত ভালো জিনিস আমরা কলকাতায় দেখতে পাই না। ভাগ্যিস জলপাইগুড়ি ছিল। অসাধারণ, খুব ভালো লেগেছে। মোহনদার জন্যও এটা তোর না, মোহনদার।